আচ্ছা, আমরা প্রিভিয়াস ক্লাসে নাম্বার সিস্টেমের টোটাল নাম্বার অফ জিরো কী করে বের করতে হয় সেই কনসেপ্ট দেখেছি, আর কি তার রিলেটেড কিছু কোশ্চেন দেখেছি। আজকে আমরা নাম্বার সিস্টেমের এই আর একটা টপিক নিয়ে আলোচনা করব, ইউনিট ডিজিট বের করা নিয়ে। ইউনিট ডিজিট বের করা মানে কি, এককের ঘরের কী কত সংখ্যা আছে, কোন সংখ্যা থাকতে পারে সেটা বের করা নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, প্রথমে আমি ইউনিট ডিজিট বের করার প্রথম কনসেপ্টটা বলি। প্রথম কনসেপ্টটা কি হতে পারে? ধরো কোনো একটা সংখ্যার ইউনিট ডিজিটের জায়গায় যদি 0 থাকে, 1 থাকে, 5 থাকে, 6 থাকে, তাহলে পরে এবং সেই সংখ্যার পাওয়ারে যদি আর একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা যা কিছুই হতে পারুক না কেন, মানে যা কিছু মানে কি, কোনো যদি ন্যাচারাল নাম্বার হয় অথবা অড বা ইভেন যা কিছুই হোক না কেন, সবসময় রিপ্লেস করে ওই ইউনিট ডিজিটে ওই সেম সংখ্যাই দেবে। ওই 0ই পাবো আমরা, পাওয়ারে যাই থাকুক না কেন, 1 পাবো আমরা, 5-এর পাওয়ারে যাই থাকুক না কেন আমরা 5এই পাবো ইউনিট ডিজিটের প্লেসে। আচ্ছা, 6-এর ক্ষেত্রেও আমরা সেমভাবে 6এই পেয়ে যাব। এবার আমরা দেখব সেকেন্ড কনসেপ্টের ক্ষেত্রে। সেকেন্ড কনসেপ্টে কী আছে, 4 আর 9-এর ক্ষেত্রে। 4 ইউনিট ডিজিটে যদি 4 থাকে, তার পাওয়ারে যদি অড থাকে, তাহলে ইউনিট ডিজিট হিসেবে আমরা 4কে পেয়ে যাব। আর যদি 4-এর পাওয়ারে যদি n থাকে, তা ইভেন থাকে, তাহলে পরে আমরা 6 পেয়ে যাব। আচ্ছা, 9-এর ক্ষেত্রে কি আছে, ইউনিট ডিজিটে যদি 9 থাকে, তার পাওয়ারে যদি অড থাকে, তাহলে আমরা 9 পেয়ে যাব। আর যদি ইভেন থাকে, তাহলে পরে আমরা 1 পেয়ে যাব ইউনিট ডিজিট হিসাবে। থার্ড কনসেপ্টটা একটু বুঝতে হবে ভালো করে। থার্ড কনসেপ্টের ক্ষেত্রে কী কী আছে, 2, 3, 7, 8 আছে। এদের পাওয়ারে একটা সংখ্যা থাকবে, যে কোনো সংখ্যা। সেই সংখ্যাটা অনেক বড় হতে পারে। এবার সেই সংখ্যাটাকে আমরা ছোট করার জন্য সবসময়ের জন্য কী করব, 4 দিয়ে ভাগ করব। 4 দিয়ে ভাগ করলে আমরা কি কি পেতে পারি, রিমাইন্ডার হিসাবে বা ভাগশেষ হিসাবে 1, 2, 3 পেতে পারি। 4 হবে না, বা 4-এর থেকে বেশি কখনোই হবে না। ঠিক আছে, তা আমরা যদি এই 1, 2, 3 করে পাই, তাহলে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারের পাওয়ারে আমরা একবার 1 দেবো, একবার 2 দেবো, অথবা 3 ভাগশেষ বেরোলে পরে 3 দেবো। দিয়ে আমরা সহজেই কী করতে পারবো, আমরা ইউনিট ডিজিটটা বের করতে পারবো। ইউনিট ডিজিট আমরা খুব সহজেই বের করতে পারবো। যদি কোনোভাবে ভাগ যদি মিলে যায়, অর্থাৎ ভাগশেষ যদি 0 আসে, তাহলে আমরা রিমাইন্ডারকে 0 নেবো না, 0-র পরিবর্তে আমরা কী নেবো, 4 নেবো। 4 নিয়ে ওই নাম্বারের পাওয়ার দিয়ে আমরা খুব সহজেই কী করতে পারবো, আমরা ইউনিট ডিজিটটা বের করতে পারবো। এবার তাহলে আমরা কিছু অঙ্ক করে দেখি। আচ্ছা, প্রথম কোশ্চেনটা কি বলছে আমরা একটু দেখে নিই। So what is the unit digit of the sum of first 111 হোলস নাম্বার? আচ্ছা, প্রথমে হোল নাম্বার কি সেটা বুঝতে হবে। আমরা সেট অফ ন্যাচারাল নাম্বারের সঙ্গে যদি 0 যদি অ্যাড করে দিই, তাহলে আমরা তাকে কি বলি, সেট অফ হোল নাম্বার বলি। ঠিক আছে, আমরা তাহলে তাকে কি বলি, সেট অফ হোল নাম্বার বলি। ঠিক আছে, এবার আমাদের কি বলেছে, প্রথম 111টা হোল নাম্বারের যোগফল করলে যে সামটা আসবে, সেই সাম এর ইউনিট ডিজিট কত আসতে পারে আমাদেরকে সেটা দেখতে হবে। তাহলে আমরা লিখে নিই 1, 2 ডট করে 11 পর্যন্ত। এই পর্যন্ত এটা হচ্ছে টোটাল 111টা। আচ্ছা, প্রথমে তো 0 আছে। আচ্ছা, এইখান থেকে এইটা আমরা ন্যাচারাল নাম্বারের পরপর এনটা ন্যাচারাল নাম্বার সূত্র n ইন্টু n+1/2 এই ফর্মুলা থেকে আমরা এই সামটা বের করে নেব। তাহলে কত আছে, 110 ইন্টু 110 + 1/2। এরপরে কত হবে, 110 ইন্টু 1 2 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে, 5 হবে। এবার 55 ইন্টু 111 করলে পরে আমরা দেখতে পাচ্ছি ইউনিট ডিজিটের প্লেসে সবসময় কত আসবে, 5 আসবে। তাহলে 5টা কত হবে, ইউনিট ডিজিট হবে। আচ্ছা, এই কোশ্চেনটাতে কী দিয়েছে দেখি আমরা। 2 টু দি পাওয়ার 25 টু দি পাওয়ার সামথিং দিয়েছে, 36 টু দি পাওয়ার 73 টু দি পাওয়ার, এরকম দিয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে ইউনিট ডিজিট ফর্মুলা অনুযায়ী, তাহলে এখানে ইউনিট ডিজিটটা কত হবে, 5 হবে। এটার কত হবে, 6 হবে। কিন্তু এর ইউনিট ডিজিট তো কত আছে, 3 আছে। তাই আমরা এটাকে কি করব, 54কে আমরা 4 দিয়ে ভাগ করব। একে 4 দিয়ে ভাগ করলে পরে আমরা রিমাইন্ডারটা কত পাচ্ছি, আমরা এখানে রিমাইন্ডারটা 2 পাচ্ছি। তাই 3-এর পাওয়ারে কত হয়ে যাবে,
2 হয়ে যাবে। আচ্ছা দেখি তাহলে 5 যোগ 6 যোগ 3 × 9, তারপর এখানে কত হচ্ছে, এখানে হচ্ছে আমাদের 11 আর 9 20। হ্যাঁ, তাহলে এখানে জিরোটা হচ্ছে কি ইউনিট ডিজিট। পরবর্তী আরও একটা কোশ্চেন আমরা সলভ করার চেষ্টা করি, ঠিক আছে। আচ্ছা এইখানে যে সংখ্যাগুলো দিয়েছে এই প্রত্যেক কটা সংখ্যার আমরা ইউনিট ডিজিট মানে ইউনিট প্লেসে কোন কোন সংখ্যা আছে সেই সংখ্যাগুলোর উপর আমরা আগে পয়েন্ট আউট করি। এখানে 7 আছে, 7-এর যদি এরকম থাকে পাওয়ারে, তাহলে আমরা কি করব, 4 দিয়ে ভাগ করে নেব। 4 দিয়ে ভাগ করলে এখানে আমরা রিমাইন্ডার হিসাবে কত পেয়ে যাচ্ছি, 1 পেয়ে যাচ্ছি। আর এটার ক্ষেত্রে কি হচ্ছে, এখানে 9 আছে, 9-এর পাওয়ারে একটা কি আছে, অড নাম্বার আছে। এখানে কি আছে, 4-এর পাওয়ারে কি আছে, একটা ইভেন নাম্বার আছে। আর এখানে যেহেতু 2 আছে তাই আমি এটাকে দিয়ে ভাগ করলে পরে আমরা সবসময় কত পাবো, রিমাইন্ডারটা 0 পাবো। আর রিমাইন্ডারটা 0 থাকলে পরে যে ইউনিট ডিজিট প্লেস থাকবে তার পাওয়ারে কত লিখবো, সবসময় 4 লিখবো আমরা। তাহলে এখান থেকে আমরা 7 টু দি পাওয়ার আমাদের কি হয়ে যাচ্ছে, 1 হয়ে যাচ্ছে। 7 টু দি পাওয়ার 1 মানে কি 7, আর 9-এর পাওয়ারে অড থাকা মানে হচ্ছে যে 9, 4-এর পাওয়ারে ইভেন থাকা মানে হলো 6, আর এখান থেকে কত হচ্ছে 16 কত নিলাম, 6 নিলাম। আচ্ছা পরপর যদি আমরা এখানে গুণ করি, কত হবে, এখান থেকে 7 9 63 3 হবে, আর এখানে কত হবে, 6 6 36 6 হবে। এই দুটো যদি আবার গুণ করা হয় তাহলে পরে কত পেয়ে যাবো আমরা, 18 পেয়ে যাবো। 18-এর ইউনিট ডিজিটের কত আছে, 8 আছে, 8 আছে, তাহলে 8টা কি হয়ে যাবে, আমাদের ইউনিট ডিজিট হয়ে যাবে। হ্যাঁ, ইউনিট ডিজিট বের করা আমরা ছোট ছোট কিছু টার্ম দেখে নেবো। এই টার্মগুলো যদি পরীক্ষায় কোনো সময় দেয় তাহলে আমরা কিভাবে খুব সহজেই তাড়াতাড়ি আমরা এই সংখ্যাগুলোর কি করতে পারবো, ইউনিট ডিজিটগুলো আমরা বের করতে পারবো। প্রথমত আমাদের এখানে দেখছি 3 টু দি পাওয়ার কত আছে, 2015 আছে। তাহলে আমরা সহজেই, যেহেতু এখানে কত আছে, 3 আছে, 3 থাকলে পরে আমাদের নিয়ম কি ছিল, পাওয়ারে যেটা থাকবে তাকে কি করব, 4 দিয়ে ভাগ করব। আর যে রিমাইন্ডারটা আসবে সেই রিমাইন্ডারটা কি করব, আমাদের যে রিমাইন্ডারটা আসবে সেই রিমাইন্ডারটা কি করব, ওর পাওয়ারে আমরা দিয়ে দেবো। আচ্ছা প্রথমে দেখি 4 দিয়ে ভাগ করলে কত হচ্ছে। 4 দিয়ে ভাগ করে দেখছি আমরা রিমাইন্ডার কত আসছে, 3 আসছে। তাহলে 3-র পাওয়ারে আমরা যদি 3 দিয়ে দিই তাহলে কত হবে, 27 হবে। তাহলে এইখানে 7টা কত হয়ে যাচ্ছে, ইউনিট ডিজিট হয়ে যাচ্ছে। একই রকমভাবে আমরা এটার ক্ষেত্রে দেখব। এটার ক্ষেত্রে কি হচ্ছে, আচ্ছা এখানে এই এক্সপ্রেশনটা আছে, এটাকে আমরা কেমনভাবে লিখতে পারি, এটাকে আমরা 7 3 5 আচ্ছা 3 4 ডট ডট করে এইভাবে লিখতে পারি। এবার এখানে আমাদের আরও একটা টার্ম চলে আসছে, এই পর্যন্ত আছে। এবার এখানে যেহেতু 5 আছে আর 2 আছে, সবসময় গুণ করলে কত হবে, একটা 0 থেকেই যাবে। তাহলে ইউনিট ডিজিটে সবসময় কত থেকে যাবে, 0 একটা থেকে যাবে। এবার এমন একটা সংখ্যা যার শেষে কি আছে, ইউনিট ডিজিটে 0 আছে, তার পাওয়ারে যাই থাকুক না কেন সেই সবসময় কি দিয়ে দেবে, রিমাইন্ডারটা কত দিয়ে দেবে, সবসময় 0ই দিয়ে দেবে। তাহলে আমাদের 0টা কি হবে, 0টা হচ্ছে ইউনিট ডিজিট হবে। ঠিক আছে, এবার আমরা কি করছি, এটার পাওয়ারে, এই অঙ্কটার ক্ষেত্রে এটার পাওয়ারে কত আছে, এরকম একটা এক্সপ্রেশন আছে। এটা শেষে যেহেতু 2 আছে তাই আমি এটাকে 4 দিয়ে ভাগ করবো। যেহেতু এটা ফ্যাক্টরিয়াল আছে, অবশ্যই কোথাও না কোথাও প্রথমে 1 2 3 4 করে একটা 4 আছে, সেই 4 আর এই 4টা কেটে যাবে। কেটে গেলে পরে আমাদের রিমাইন্ডারটা কত পাবো, 0 হয়ে যায়। আর 0 হয়ে গেলে আমরা ইউনিট ডিজিটের পাওয়ারে কত নিয়ে নেবো, আমরা কত নিয়ে নেবো, 4 নিয়ে নেবো। আর 2 টু দি পাওয়ার 4 মানে কত হচ্ছে, 16। তাহলে এখানে 6টা কত হয়ে যাবে, ইউনিট ডিজিট হয়ে যাবে 6টা। আচ্ছা আর একটা অঙ্ক আমরা দেখে নিই। এখানে কোশ্চেনে কী দেওয়া আছে, 1 ফ্যাক্টোরিয়াল প্লাস 2 ফ্যাক্টোরিয়াল প্লাস 3 ফ্যাক্টোরিয়াল ডট ডট করে প্লাস 100 ফ্যাক্টোরিয়াল এরকম একটা দেওয়া আছে, এরকম একটা এক্সপ্রেশন দেওয়া আছে। এর আমাদের কী বের করতে হবে, ইউনিট ডিজিট বের করতে হবে। এবার ভালো করে খেয়াল রাখতে হবে, আমাদের এই ইউনিট ডিজিটটা 1 ফ্যাক্টোরিয়াল মানে কত, 1 শুধু। 2 ফ্যাক্টোরিয়াল মানে কত, 1 ইন্টু 2। 3 ফ্যাক্টোরিয়াল মানে কত, 1 ইন্টু 2 ইন্টু 3। আচ্ছা এখানে যদি 4 ফ্যাক্টোরিয়ালটাকেও ধরে নিই আমরা,
4 ফ্যাক্টরিয়াল হলে কত হতো 1 × 2 × 3 × 4 হতো। আচ্ছা তারপরে কি হতো, তারপরে 5 ফ্যাক্টরিয়াল হতো, তারপরে কত হতো 5 ফ্যাক্টরিয়াল হতো, এরকম ডট ডট করে চলতো। আচ্ছা 5 ফ্যাক্টরিয়াল হলে পরে কি থাকবে, 5 ফ্যাক্টরিয়াল হওয়া মানে কি 1 × 2 × 3 × 4 × 5, একটা কি শূন্য চলে আসছে। তাহলে এরপরে এই 5 ফ্যাক্টরিয়াল থেকে 100 ফ্যাক্টরিয়াল পর্যন্ত আমাদের ইউনিট ডিজিটে সবসময় একটা জিরো পেয়েই যাব, কিন্তু এই পর্যন্ত যেহেতু 5 নেই তাই আমরা কোনো জিরো পাবো না। তাহলে আমাদের এই যে 1 ফ্যাক্টরিয়াল থেকে 4 ফ্যাক্টরিয়াল আছে, এই 1 ফ্যাক্টরিয়াল থেকে 4 ফ্যাক্টরিয়াল পর্যন্ত আমাদের ইউনিট ডিজিটটা ডিপেন্ড করছে। দেখা যাক কী হয়। এখান থেকে আমরা কত পাচ্ছি 1 পাচ্ছি, এখান থেকে আমরা 2 পাচ্ছি, এখান থেকে 6 পাচ্ছি, এখান থেকে আমরা কত পাচ্ছি, আমরা 24 পাচ্ছি। এটা টোটালটা আমরা যদি যোগ করি, যোগ করলে আমাদের কত হচ্ছে 30 আর 3 33 হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমাদের 3টা কী হয়ে যাচ্ছে, ইউনিট ডিজিট হয়ে যাচ্ছে। যেহেতু যে কোনো একটা বড় নাম্বারের সঙ্গে যার শেষে কত আছে জিরো আছে, সেই সংখ্যার সঙ্গে অন্য কোনো একটা যদি নন জিরো নাম্বারের যদি আমরা যোগ করি, তাহলে পরে নন জিরো নাম্বারের ইউনিট ডিজিটের যে সংখ্যাটা থাকবে সেটাই কী হয়ে যাবে, ইউনিট ডিজিট হয়ে যাবে। আমরা আরও একটা গুরুত্বপূর্ণ অঙ্ক দেখে নিচ্ছি। এটা একটা অন্য ফরম্যাটেই আছে। ফরম্যাটটা কেমন আছে, কোনো একটা সংখ্যা আছে তার পাওয়ারে আছে, আবার তার পাওয়ারে আবার আরেকটা সংখ্যা আছে। এবার আমাদের এখানে এই ইউনিট ডিজিটের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর উপর আগে দেখি। এই যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো কি আছে, 3 আছে, 7 আছে আর 2 আছে। এদের ক্ষেত্রে কি নিয়ম ছিল, পাওয়ারে যে সংখ্যাটা থাকবে তাকে কী করতে হবে, 4 দিয়ে ভাগ করতে হবে। পাওয়ারে তো এটা আছে, কিন্তু এটাকে আমাদের ভাগ করতে গেলে আমরা কেমন করে ভাগ করব, আমাদের 4-এর ডিভিজিবিলিটি খুঁজতে হবে। যেমন 85কে আমি এইভাবে লিখতে পারি, একে আমরা 4 দিয়ে ভাগ করব, ঠিক আছে। আচ্ছা এটাকে আমরা কেমনভাবে করতে পারি, 77কে আমরা কত করতে পারি, 76 + 1 33/4 এইভাবে করতে পারি, ঠিক আছে। তারপরে কত আছে, তারপরে আছে কত আছে 43 আছে, 43কে 44 - 1 এইভাবে আছে। এর পাওয়ারে কত আছে, এর পাওয়ারে 95 আছে, এইভাবে আছে। এবার আমরা এখানে একটা দেখছি 4 দিয়ে তো এটা তো ডিভিজিবল হচ্ছে, তাহলে 1-এর পাওয়ারে কত থেকে যাচ্ছে, 1-এর পাওয়ারে 63 থেকে যাচ্ছে, তাহলে কত হচ্ছে 1 হচ্ছে, মাল্টিপিল আছে। আচ্ছা এটা দিয়ে এটা ভাগ হচ্ছে, তাহলে 1-এর পাওয়ারে 33 মানে কত হচ্ছে, 3-র পাওয়ারে কত হয়ে যাচ্ছে, 1 হয়ে যাচ্ছে। আচ্ছা এবার এখানটার ক্ষেত্রে দেখছি এখানে কি হচ্ছে, এখানে 2-এর পাওয়ারে এর ভাগ হয়ে যাচ্ছে 2 টু দি পাওয়ার, তাহলে কত হয়ে যাচ্ছে 2 টু দি পাওয়ার -1 টু দি পাওয়ার 4, এটা হয়ে যাচ্ছে। এবার যেহেতু আমরা 4-এর ডিভিজিবিলিটি খোঁজ করছি, 4-এর সঙ্গে এটা যোগ করে দিলে পরে কত হয়ে যাবে, 3 হয়ে যাবে। কত হচ্ছে তাহলে 7 × 3 ইন্টু কত হচ্ছে এখানে 8 হচ্ছে, করলে পরে কত হবে 21-এর এখানে 1 থাকছে আর এখানে 8 গুণ করলে পরে কত হয়ে যাবে, ইউনিট ডিজিটটা আমাদের 8 হয়ে যাবে। ইউনিট ডিজিটটা কত হয়ে যাবে, 8 হয়ে যাবে। আচ্ছা আমরা যে আগে যে অঙ্কগুলো করলাম সেই অঙ্কগুলোর রেসপেক্টেই আমি তোমাদেরকে টোটাল 8টা বাড়িতে হোমওয়ার্ক দিলাম। আচ্ছা সব ক্ষেত্রেই তুমি দেখবে এখানে যেহেতু 1 আছে, ইউনিট ডিজিট এখানে 1 আছে, তাহলে কীভাবে তাহলে ইউনিট ডিজিটটা আসতে পারে, তাহলে এখানে 3 আছে, 3 থাকলে পরে একে কী করতে হবে, 4 দিয়ে ডিভাইড করতে হবে। আবার এখানে 7 আছে, তাহলে একেও 4 দিয়ে ডিভাইড করে রিমাইন্ডারটা কত আসবে সেইভাবে করতে হবে, এগুলো করতে হবে। এবার এখানে সবসময় একটা মনে রাখবে যে এই অঙ্কটার ক্ষেত্রে যেমন ধরো এরকম একটা অঙ্ক আমি দেখিয়েছি, এই দুটো পুরো প্রায় সেম অঙ্ক। এবার এখানের ক্ষেত্রে এইটা যেহেতু কত আছে 7 আছে, তাই 7-এর পাওয়ারে 67 আছে। এবার এই 67কে আমি কেমন করে লিখতে পারি, 68 - 1 হিসাবে লিখতে পারি। এর উপরে 67 আছে, বাই কত আছে 4 আছে। এটার ক্ষেত্রে সবসময় দেখে রাখবে কি করতে হবে, এটা যেহেতু একে কি হচ্ছে ডিভিজিবল হচ্ছে, ডিভিজিবল হলে পরে কি হবে 7 টু দি পাওয়ার -1, যেহেতু অড আছে তাই -1-এর পাওয়ারে মাইনাস হবে, বাই 4 হবে। এবার এটার ক্ষেত্রে আমি বারবার কি বলছি যে আমরা যেহেতু 4 থেকে ভাগ করছি, 4 দিয়ে কি করছি ভাগ করছি, সেই ক্ষেত্রে আমাদের এখানে আমাদের ইউনিট ডিজিট বের করার ক্ষেত্রে এই 4টা এর সঙ্গে কি করব, যোগ করে দেবো। যোগ করে দিলে পরে কত হয়ে যাবে, 3 হয়ে যাবে। তাহলে এর পাওয়ারে 3, তাহলে আমরা এইভাবে কি করব, এটার ক্ষেত্রে কিন্তু ইউনিট ডিজিটটা বের করে নেবো এটার ক্ষেত্রে, ঠিক আছে। এটার ক্ষেত্রে আমরা এইভাবে কি করব, ইউনিট ডিজিটটা বের করে নেব। আচ্ছা
তারপরে এই অঙ্কটা আছে, এরকম একটা অঙ্ক আগে দেখিয়েছি। এখানে 4 ফ্যাক্টরিয়াল পর্যন্ত যাবে, 4 ফ্যাক্টরিয়াল পর্যন্ত গেলে 4 হবে। এই পর্যন্ত টার্মে আমাদের কত এসেছিল? 24 এসেছিল, ঠিক আছে। এবার 24 টু দি পাওয়ার 24 হবে। এইভাবে আমাদের এই অঙ্কটা সলভ করতে হবে। এই অঙ্কটার ক্ষেত্রেও আমাদের কি করতে হবে? এখানে 9 আছে, 9-এর পাওয়ারে কি আছে? ইভেন আছে। ইভেন থাকলে পরে কত হয়ে যায়? 1 হয়ে যায়। আর এখানে 4 আছে, 4-এর পাওয়ারে ইভেন থাকলে পরে কত হয়ে যায়? 6 হয়ে যায়, ঠিক আছে। এইভাবে আমাদের বিয়োগ করলে পরে যে সংখ্যাটা আসবে সেটা উত্তর হয়ে যাবে। এই অঙ্কটাও তোমরা চেষ্টা করবে, এই অঙ্কগুলো সব কটা চেষ্টা করবে তোমরা বাড়িতে।